ক্রিকেটের মাঠে যিনি ফিটনেসের দিক থেকে বিশ্বের অন্যতম সেরা, সকলের চোখ ধাঁধিয়ে ট্রেনের সঙ্গে পাল্লা দিয়ে দৌড়লেন ভারত জোড়া বিশ্বকাপ জয়ী অধিনায়ক মহেন্দ্র সিং ধোনি। তবে ধোনির এই ট্রেনের সঙ্গে দৌড়ানো বাস্তব নয়, একটি বিজ্ঞাপনে। একটি শিক্ষা সংস্থার বিজ্ঞাপন সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়। এই ভিডিওতে ক্রিকেটার মহেন্দ্র সিং ধোনিকে দুর্দান্ত অ্যাকশন সিকোয়েন্সে দেখা যাচ্ছে। ওই সংস্থার তরফ থেকে ভিডিওটি টুইট করার সঙ্গে কয়েক ঘন্টার মধ্যেই ভাইরাল হয়ে যায়। ভিডিওটির ক্যাপশনে লেখা ছিল, লক্ষ্যের দিকে তাকান এবং প্রত্যেকটি বাধা ভেঙে ফেলার সংকল্প রাখুন। এটাই একজন চ্যাম্পিয়ন করে। আন্তর্জাতিক শিক্ষা দিবস উপলক্ষে সবসময় মনে রাখবেন, কঠিন সময়ে আপনাকে অবশ্যই 7 নম্বর পার্টটি মনে রাখতে হবে। ভিডিওতে মহেন্দ্র সিং ধোনিকে উইকেটের রক্ষকের বেশে ট্রেনের চেয়েও দ্রুত ছুটতে দেখা যায়। লাল রঙের একটি বলকে এক হাতে গ্লাভস পরে ধরেন। বীরেন্দ্র সেহবাগ ভিডিওটি দেখে উচ্ছ্বসিত হন এবং লেখেন, বাহ, হেলিকপ্টার শটের চেয়েও দুরন্ত।